অনেকদিন আগে এক গভীর সবুজ জঙ্গলে থাকত একটি ছোট্ট ছাগল। তার নাম ছিল মুন্নু। মুন্নু ছিল খুবই চঞ্চল আর একটু দুষ্টু স্বভাবেরও। সারাদিন সে এই দিক থেকে ওই দিকে দৌড়ে বেড়াত। মুন্নুর কাছে পুরো জঙ্গলটাই ছিল তার নিজের খেলার মাঠ। তবে মুন্নু একা ছিল না, তার ছিল এক খুব প্রিয় বন্ধু। তার নাম ছিল সিটি। যেখানে মুন্নু একটু বেশি দুষ্টুমি করে ফেলত, সেখানে সিটি মৃদু হেসে তাকে সাবধান করে দিত। দুজন একসাথে সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াত। আর শুধু তাই নয়, মুন্নু আর সিটির ছিল একজন খুব স্নেহশীল মালিক। তিনি তাদের খুব ভালোবাসতেন। প্রতিদিন সকালে তিনি জঙ্গলের ধারে এসে মুন্নু আর সিটির সাথে খেলতেন, কখনো তাদের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন। এভাবেই সুখে আনন্দে কাটছিল তাদের দিনগুলো। কিন্তু একদিন মুন্নু আর সিটি খেলতে খেলতে হঠাৎ তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। একটা ছোট্ট ব্যাপার নিয়েই ভুল বোঝাবুঝি হলো। ঝগড়ার পর হঠাৎই সিটিকে আর কোথাও দেখা গেল না। মুন্নু চারদিকে তাকাল। সে শুধু একটাই কথা ভাবছিল, বন্ধু ছাড়া জীবনটা কতটা ফাঁকা। হঠাৎই মুন্নুর চোখে পড়ল, একটা ঝোপের আড়ালে চুপচাপ বসে আছে সিটি। সে ধীরে ধীরে কাছে এগিয়ে গেল। সিটি, আমি ইচ্ছে করে তোমাকে কষ্ট দিতে চাইনি। সে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে মুন্নুকে জড়িয়ে ধরল। তারপর মুন্নু সিটিকে নিয়ে গেল সবুজ ঘাসের মাঠে। সে নিজের ভাগের নরম তাজা ঘাস সিটির সামনে এগিয়ে দিল। খেতে খেতে তারা আবার গল্প শুরু করল। সূর্য তখন ধীরে ধীরে পশ্চিম আকাশে ঢলে পড়ছে, আর সোনালি আলোয় মুন্নু আর সিটির বন্ধুত্ব যেন আরও উজ্জ্বল হয়ে উঠছে। খাওয়া আর গল্প শেষ করে মুন্নু আর সিটি একসাথে তাদের মালিকের কাছে ফিরে গেল। তাদের মালিক দূর থেকে দুজনকে পাশাপাশি হাঁটতে দেখে হাসলেন। তিনি বুঝতে পারলেন সব ভুল বোঝাবুঝি মিটে গেছে। মুন্নু আর সিটি দৌড়ে গিয়ে তার পাশে দাঁড়াল। তিনি স্নেহ ভরে তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন। তিনজন আবার একসাথে বাড়ির পথে হাঁটতে লাগল। জঙ্গলের বাতাসে ভেসে আসছিল শান্তির অনুভূতি। আর মুন্নু ও সিটি মনে মনে প্রতিজ্ঞা করল, বন্ধুত্বের মাঝে আর কখনো রাগকে জায়গা দেবে না।